হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা বৈশিষ্ট্য ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে। আমরা কিছুদিন আগে দেখলাম CBT-2 হলো ALPর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। এই CBT-2 যারা কোয়ালিফাই করবে এরপরে একটা বড় একটা টেস্ট আছে, সাইকোলজিক্যাল টেস্ট। ঠিক আছে, এই এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ টেস্ট। এটা হচ্ছে আমাদের যেটা অ্যাসিস্ট্যান্ট হচ্ছে লোকো পাইলট পদে তোমরা চাকরি পাবে যারা আর কি, এটা কোয়ালিফাই করতে হবে। আর এটা মিনিমাম একটা নাম্বার কোয়ালিফাই না করলে, হয়তো তুমি CBT-2-এ প্রচুর নাম্বার পেয়ে গেছো, ফার্স্ট বয় হয়ে গেছো, কিন্তু মিনিমাম এটা কোয়ালিফাই না করলে তোমার কিন্তু চাকরি হবে না। তো এটার একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আছে। আমাদের সেন্টারে প্রতি বছরই আমাদের পাশে আছেন অঞ্জন স্যার, ফেভারেট রেলে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং হচ্ছে লোকো পাইলট আর কি। উনি আমাদের খুব যত্ন সহকারে ছেলেদের সাইকোলজিক্যাল টেস্ট করান আর কি। তাই এই ব্যাপারে আমি ওনার কাছ থেকে দু চারটা কথা শুনে নেব। আর আমাদের ব্যাচ শুরু হচ্ছে খুব শীঘ্রই, তোমরা কিন্তু যোগাযোগ করো। প্রিয় ছাত্রছাত্রীরা, অ্যাকচুয়ালি আমাদের এটা বলতে চাইছি যে আমাদের এই বছরে যতগুলো ছেলে মোটামুটি পরীক্ষা দিয়েছিল তারা CBT-2-তে প্রায় 70%-এর উপরে প্রায় ম্যাক্সিমামই পাচ্ছে। তো মোটামুটি ধরে নেওয়া যায় 70% উপরে যারা পাচ্ছে আউট অফ 100, তো মোটামুটি তারা কোয়ালিফাই করবে এর জন্য, সাইকোলজিক্যাল টেস্টের জন্য। তো আমরা সাইকোলজিক্যাল টেস্ট এমন একটা হচ্ছে যে সাইকোলজিক্যালি তুমি যদি আগের থেকে প্রিপারেশান না নাও, না আগে যদি এগিয়ে না থাকো, তাহলে কিন্তু পরবর্তীকালে তুমি আর পেরে উঠতে পারবে না। প্র্যাকটিসটা হচ্ছে মেন। তুমি হয়তো সাইকোলজিক্যালি কিছুটা তো কমজোর থাকতেই পারো, কিন্তু যদি প্র্যাকটিসটা তুমি পরপর করতে থাকো তাহলে কিন্তু অনেকটা অ্যাডভান্স হয়ে যাবে। যে জিনিসটা হয়তো দেখা যাচ্ছে আমরা শুরুর দিকে 5 মিনিট 7 মিনিট লাগাই বা কমপ্লিট করতে পারি না, কিন্তু যখন টাইম ম্যানেজমেন্টের ব্যাপার আছে, পরবর্তীকালে যখন তুমি আমাদের ইনস্টিটিউট থেকে যখন কমপ্লিট করে সারবে, যখন আলটিমেটলি পরীক্ষা দিতে যাবে, তখন দেখা যাচ্ছে যে তুমি মোটামুটি 1 মিনিটের বা 1.5 মিনিটের মধ্যে কিন্তু টোটাল জিনিসটাকে কভার আপ করতে পারবে। এসেই আমাদের এখানে এসেই আগে প্র্যাকটিস করো, তাহলে দেখলে বুঝতে পারবে। সবচেয়ে বড় কথা যে রেজাল্ট কবে বেরোবে না বেরোবে তারপর বসে থাকে যদি, তারপরে সাইকোলজিক্যাল টেস্টের জন্য আসো যদি এখানে, তাহলে দেখা যাচ্ছে যে তুমি কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। সেই জন্য আমাদের ইনস্টিটিউটে যত তাড়াতাড়ি সম্ভব, মোস্ট প্রবলি হয়তো নেক্সট উইক থেকেই স্টার্ট হবে, যত তাড়াতাড়ি সম্ভব ইনস্টিটিউটে চলে আসো, প্র্যাকটিস স্টার্ট করে দাও। ঠিক আছে, আমরা যেহেতু অনেকটা রেলের সাথে যুক্ত আছি, কীভাবে কী প্যাটার্নগুলো আছে মোটামুটি অনেকটা জানা আছে। ঠিক আছে, তো সেভাবে যদি সেই জিনিসটাকে তোমাদেরকে যদি আরও সঠিকভাবে মানে সুন্দরভাবে যদি দেখিয়ে দিতে পারি, ব্যাপারটা আমার মনে হয় অনেকটা সোজা হবে। আর সাইকোলজিক্যাল টেস্টের পরীক্ষার নাম্বারটা একদম যেহেতু খুবই দরকার পড়ে, ঠিক আছে, তো শুধুমাত্র CBT-1 CBT-2 বা ওইসব পরীক্ষা দিয়ে ভাবছো যে 90% পেয়ে গেছি আর এটাতে দরকার নেই, তাহলে সেটা কিন্তু খুবই ভুল হবে। দেখা যাচ্ছে মানে তীরে এসে তরির ডুবে যাবে। তো সাইকোলজিক্যাল হচ্ছে পরীক্ষা, সেটাকে প্রিপারেশান করার জন্য আলাদা করে বই পড়া বা সেরকম কিছু না। সাইকোলজিক্যালি যে পরীক্ষাগুলো যেটা হবে মেনলি হচ্ছে প্র্যাকটিস। যে যত বেশি প্র্যাকটিস করতে পারবে সে কিন্তু ততটা বেশি অ্যাডভান্স হতে পারবে। তো সেই জন্য বলছি যে মোটামুটি ধরে নাও নেক্সট উইকের থেকে আমাদের BOSE ইনস্টিটিউটে যেটা স্টার্ট হবে, সেখানে তোমরা সবাই এসে যাও। ঠিক আছে, বিশেষ করে যারা আমাদের ইনস্টিটিউটে পুরনো ছাত্র যারা, হ্যাঁ, যারা মোটামুটি অনেকটা এগিয়ে গেছো, ঠিক আছে, অথবা যারা তোমাদের বন্ধুবান্ধব যারা পুরনো আছো, যারা মোটামুটি ধরে নিচ্ছ যে 70%-এর প্লাস পাবে, ঠিক আছে, এখন থেকে প্র্যাকটিস স্টার্ট করে দাও। আমার মনে হয় তোমাদের সাইকোলজিক্যালি চলে আসে প্র্যাকটিস সেশনটা অনেকটা পাবে, তাতে তোমাদের মনে অনেকটা বেশি পরিমাণে সুযোগটাও অনেকটা ওপেন থাকবে। তো ঠিক আছে, তাহলে নেক্সট উইকে তোমরা যখন আসবে আমাদের সাথে দেখা হবে। ঠিক আছে, স্যারের গুরুত্বপূর্ণ কথা তোমরা শুনতে পারলে। মানে প্র্যাকটিস প্রচুর দরকার, সেখানে টাইম ম্যানেজমেন্ট এবং যে নতুন নতুন যে প্যাটার্নগুলো আসছে স্যারও সেগুলো আপডেট আছে আর কি, অনেক চেঞ্জ হয়েছে আগের দিন থেকে। তাই তোমরা শুরু করে দাও আসা এখানে। আমি একটা PDF দিয়ে দেবো তোমাদের, হ্যাঁ, কত ফিস কী ব্যাপার, কবে থেকে ক্লাস শুরু হচ্ছে। আমাকে ফোন নাম্বারে ফোন করতে পারো, ডিসক্রিপশন বোর্ডে ফোন আছে আর কি, ওই নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। ওকে, বাই, সুস্থ থাকো, ভালো থাকো।